Hey guys, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির। আজকের টিউটোরিয়ালের মূল বিষয় হচ্ছে, মনে করেন আপনার ব্যাক বাটনগুলো কাজ করছে না, আপনি এগুলো কীভাবে কাজ করাবেন এবং কাজ না করলেও আপনি কীভাবে এটি ইউজ করবেন। তো আপনাকে সেই কাজটি করতে হলে আপনাকে প্লে স্টোর থেকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটি নাম হচ্ছে আপনার ব্যাক বাটন। অনেকেই অ্যাপসটি ইউজ করে, হয়তো আপনারা জানেন না। তো আমার এই ভিডিও থেকে আপনারা শিখে নেবেন কীভাবে বাটনগুলো কাজ না করলেও আপনারা ফোনটা ইউজ করতে পারবেন। তো টাইপ করবেন ব্যাক বাটন ফর টাচ মোবাইল। তো এখানে অনেকগুলো অ্যাপস দেখতে পাবেন আপনারা। তখন আপনারা অ্যাপসটি ইনস্টল করবেন। নেভিগেশন বার ফর অ্যান্ড্রয়েড অ্যাসিস্ট্যান্ট অ্যাপসটি ইনস্টল করবেন। অ্যাসিস্টিভ কন্ট্রোল, নেভিগেশন বার ফর অ্যান্ড্রয়েড অ্যাসিস্টিভ কন্ট্রোল, এটা ইনস্টল করবেন। এই অ্যাপসটি খুবই ভালো একটি অ্যাপস, ভেরি পপুলার অ্যাপস। এটা অনেকেই ইউজ করছে যাদের ব্যাক বাটন কাজ করছে না। বর্তমানে এরকম অনেক ফোনে আছে ব্যাক বাটন হঠাৎ করে কাজ করে না। তো সেক্ষেত্রে তো আপনার কিছু করা থাকে না, তখন আপনি কী করবেন? এই জন্য আজকের ভিডিওটি, কীভাবে আপনি ব্যাক বাটন নষ্ট হয়ে গেল আপনি সেটা ইউজ করতে পারবেন ফোনটা। তো অ্যাপসটি ইনস্টল করে কিছু সেটিংস আপনাকে ওকে করতে হবে, সেগুলো আমি দেখিয়ে দিব। একটু সময় নিচ্ছে কারণ নেট একটু স্লো। 2.75 MB। একটু লেট হচ্ছে, সরি গাইস। অ্যাপসটি অনেক ভালো ব্যাক বাটনের জন্য। অ্যাপসটি ইনস্টল হচ্ছে, আপনারা ইনস্টল করে নেবেন প্লে স্টোর থেকে। তারপর আপনারা অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর কিছু সেটিংস আপনাকে ওকে করতে হবে। আপনাকে দেবেন ব্যাগে দিয়ে। প্রাইভেসি পলিসি, ইউর প্রাইভেসি ইজ ইম্পর্টেন্ট টু ওকে নো। তো এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট স্টপ নেভিগেশন বার, অটো হাইড নেভিগেশন বার, চেঞ্জ নেভিগেশন কালার চেঞ্জ। তো আপনি উপরে আমার এটা দিয়ে নেবেন। ঠিক আছে, উপরে 3টি সেমিকোলন দেখতে পাচ্ছেন। তো এটা আপনি দেখুন, যে জায়গায় ইচ্ছা আপনি রেখে নেবেন। তো এখানে টাচ করলে আপনার ব্যাক বাটনগুলো চলে আসবে। আমি যেমন দেখিয়ে দিচ্ছি। এখন আমি ব্যাগে আসবো। তো কী ব্যাপার, আমার এগুলো তো কাজ করছে না। তো আপনাকে এটা দিয়ে আপনি সেই কাজটি করতে পারবেন। এই যে দেখুন, ব্যাগে চলে আসছে। তো আপনার এটি যে অ্যাপসগুলো আপনি স্পেশালি বেসিক্যালি ইউজ করবেন, সেই অ্যাপসগুলো আপনার কিন্তু অ্যাক্সেসবিলিটি থেকে অন করতে হবে। তো আপনি অ্যাক্সেসবিলিটি থেকে এই ব্যাক বাটন সফটওয়্যারটি আপনি অন করে নেবেন। তারপর আর কিচ্ছু করতে হবে। তো কাজ শেষ। এখন আমি ব্যাক বাটনে কাজ করব। দেখুন, ও ভেরি গুড, সুপার কাজ করছে অ্যাপসটি। তো গাইস, আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ইউজ করবো আমি ব্যাক বাটন হিসেবে। ভেরি বিউটিফুল, অ্যাপসটি খুব ভালো কাজ করে। তো গাইস, আমার টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে তো ভিডিওটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। তো গাইস, আজকের জন্য বাই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।